সকালবেলায় মর্নিং করতে পেরেছি। হ্যালো, গুড মর্নিং। প্রথমেই ডান দিকে রয়েছে আমাদের প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে আমার প্রথম হাতে খড়ি, আর এই বিদ্যালয়ের সাথে আমাদের ছোটোবেলাকার স্মৃতি অনেক জড়িত রয়েছে। আজকে যদিও তোমাদেরকে বিদ্যালয়টি দেখাতে পাচ্ছি না, নেক্সট কোনো দিন দেখিয়ে দেব। আর এই বাঁ সাইডে যে পুকুরটি দেখছো, এটি এখন পুরো শুকিয়ে গেছে, বাট বর্ষাকালে পুরো ভর্তি হয়ে যায়। তোমার পাখির আওয়াজ শুনতে পাচ্ছ? দেখো, এখনও পাখির আওয়াজ শোনা যাচ্ছে। এখনও সবাই ঘুম থেকে ওঠেনি, রাস্তাঘাট একেবারেই ফাঁকা। এই যে বলতে বলতে আমরা অনেকটাই চলে এসেছি। এটা দেখতে পাচ্ছ একটা হরি মন্দির, আর দুদিন পরেই 24 প্রহর হবে। আর এই ভিডিওটা আমি বাড়ির থেকে আসার সময় করিনি, বাড়ি ফেরার পথে করছি। তখন তাড়াহুড়োতে বেরিয়ে গিয়েছিলাম, তাই তখন করা হয়নি। আর যাওয়ার সময় ভাবলাম চলো করা যায়। আর এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো দেখতে কেমন লাগছে বলবে। আর এই জিনিসটা কি, দেখো এটা কি বলো তো, দেখতে ভালো লাগছে না? এটাই ছিল আমার মর্নিং ওয়াকের ছোট্ট একটা ভিডিও। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।